হ্যালো, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ট্রাভেল উইথ আঁকিয়াঙ্কা। তো লাস্ট দিন আমরা দাগাড়া কীভাবে পৌঁছেছিলাম তোমরা দেখেছো। আজকে আমরা কি কি করলাম দাগাড়াতে তোমরা দেখতে থাকো। তো আমরা লাঞ্চে চলে এসেছি, এবার আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 3:15। আবার দিয়ে দেওয়া হচ্ছে চিকেন ভাত, সবার মাথা করে গেছে ডাল আলু ভাজা চিকেন ভাত। বলদা ব্লগ করছে, খেয়ে নেবো, তারপর আবার দেখা হচ্ছে। ভাতটা নিয়ে এসে গেছে, এরপরে হচ্ছে ডাল আলু ভাজা হেভি এসছে। খাওয়ার পরে আমাদের চিকেন এসে গেছে, এই যে চিকেনের হান্ডি, সবাই মিলে শেয়ার করে নিচ্ছি। তো মনে হচ্ছে দেশি চিকেন, টেস্ট ভালোই হয়েছে। তো লাঞ্চের পর আমরা একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম, আর এখন যেমনটা দেখতে পাচ্ছ সামনে চলে এসেছে কেক, আর এই যে লেখা আছে হ্যাপি বার্থডে। কার বার্থডে? আমাদেরই একজন বিট্রিসি মেম্বার কমলদার বার্থডে। তো ওখানে আমরা সন্ধ্যাবেলা একদম সুন্দর করে চারিদিকটা সাজিয়ে গুছিয়ে নিজেদের মতো বার্থডে সেলিব্রেশনের জন্য তৈরি করে নিয়েছিলাম জায়গাটা। আর এই যে কেক কাটার জন্য কী ছুরি ব্যবহার করা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, তো জুগাড় সেই বানতা হয়। তো যাই হোক, সবাই মিলে থাকলে এটা আমাদের একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, তো এইখানে বার্থডে সেলিব্রেটও হচ্ছে, আমাদের সবার আনন্দই আলাদা। তো এইভাবে আমরা একটা সুন্দর সন্ধে কাটালাম, আর সানসেটটা তো দেখতে পারিনি। এবার যাচ্ছি বিচে। তো আমরা এখন বিচে যাচ্ছি, এই যে পুরো অন্ধকার রাস্তা, রাত্রিবেলা এখানে ট্রাক্টর নিয়ে নামিয়েছে। আর এই দেখো পুকুরে অন্ধকার, সামনে গাড়ি লাইটে টপ করে, সব বাইকের পেছনে আলো আছে বলে তাই। বৃষ্টি পড়ছে, আলো ধরে বৃষ্টি আসবে এবার। তো এই অন্ধকার রাস্তা দিয়ে যেতে বেশ আলাদা রকমই একটা আনন্দ হচ্ছিল, সবাই মিলে বাইকের আলো জ্বালিয়ে আমরা যাচ্ছি বিচের কাছে। তো এই বিচটা একটু অন্যরকম, একটু আলাদা। দীঘা পুরীর মতো নয় যে লোকজন প্রচুর, এরকম নয়, একেবারেই ফাঁকা নিরিবিলি। চারিদিকটা দেখতেই পাচ্ছ, কিছু লোকাল লোক ছাড়া সেরকমভাবে আর কোনো লোক ছিল না। তো অন্ধকারে গাড়ির হেডলাইটে একটা মজার জিনিস এখানে এসে দেখলাম, সেটা হচ্ছে চারিদিকে ছোট ছোট এরকম লাল কাঁকড়া ভর্তি ছিল। আর আমি দেখছি টর্চের আলো বা বাইকের এই লাইটেই ওরা কীরকম সরে দূরে পালিয়ে যাচ্ছে। এটা একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। তো আমরা ওদের গায়ে টর্চ ফেলছি আর ওরা একদম চুপ করে রয়েছে, আর যেই একটু ওদের গায়ে একটু হাত দেওয়া হচ্ছে বা কিছু দিয়ে খোঁচা মারা হচ্ছে, আর দেখো কত ফাস্ট ওরা দৌড়াচ্ছে। তো এটা একটা আলাদাই বেশ অন্যরকম মজা। ডাগারা সি বিচ ওই পেছনে। তো আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি, ওইদিকে বুবাইদা আর কমলদা টর্চ নিয়ে চলে গেছে সমুদ্রে পা ভেজাতে। তো তারপর আমরা সমুদ্রে আড্ডা গল্প করে আবার বাইক নিয়ে চলে এলাম হোটেলের দিকে। থেকে ঘুরে আমরা চলে এসেছি, এই আমাদের হোটেল লক্ষ্মী প্রিয়া। তো এবার একটু স্ন্যাক্স ট্যাক্স খাবো, খেয়ে তারপরে রাত্রে ডিনার করে শুয়ে পড়বো। আর কালকে সকালবেলা মোটামুটি এখান থেকে আমরা 10টা নাগাদ বেরিয়ে যাবো, 10টা চেক আউট করতে হবে, 10টা-11টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাবো, আর রাস্তায় কোথাও একটা লাঞ্চ করে নেবো। তো চলো। কোল্ড ড্রিঙ্কসের টেস্টও আলাদা এখানে, অরিজিনাল না অরিজিনালি, বাট উড়িষ্যার তো কীভাবে কী বানিয়েছে কে জানে। তো এইখানে হচ্ছে এই হোটেলটাই সবথেকে বড় হোটেল, আর কোনো হোটেল নেই, আছে দু একটা, কিন্তু ছোট ছোট। নেচার ক্যাম্প একটা রয়েছে, কিন্তু নেচার ক্যাম্পটা দেখলাম অন্ধকার, রাত্রিতে গেলাম না, কালকে সকালবেলা ট্রাই করবো দেখানোর জন্য তোমাদেরকে। এই হচ্ছে হোটেল আপাতত, হোটেল লক্ষ্মী প্রিয়া। ওই রিমঝিম খাবো একটা জিরু। চলো আবার দেখা হচ্ছে রাত্রিবেলা ডিনারে। টাটা। আমি তো রাইস খাচ্ছি, সাথে রয়েছে চিকেন, আর অনেকে রুটি খাচ্ছে, অপশানে রয়েছে আর আর যে রাইস খাবে তো তার জন্য রাইস। তো ডিনার করে নিয়ে আমরা এবার ঘুমাবো। তো কালকে সকাল সকাল উঠতে হবে আর নিচে যাবো আবার। তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে, চলো তোমাদের জন্য টাটা। জানি না বলতে শুনতে পাচ্ছ, বিকেল সবাই এখানে একসাথে ডিনার করছি। তো টাটা। গুড মর্নিং ফ্রেন্ডস ফ্রম ডাগারা সি বিচ। তো এই সকালবেলা উঠে আমরা রেডি হয়ে গেছি, ভোরবেলা উঠতে পারিনি, একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো শুতে। তো এই সকালবেলা উঠে পড়েছি, এবার আমরা এখানে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে একটু বিচের দিকে যাবো, বিচের দিকে গিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ওয়েদারটা দারুণ হয়ে রয়েছে, পুরো মেঘলা হয়ে রয়েছে। তা এই হচ্ছে ভিউ এই সকালবেলার, এই হচ্ছে ভিউ পুরো, কেন ক্লাউডি ওয়েদার হয়ে রয়েছে, আর সামনে সি বিচ, আমরা যাবো একটু পরে। ব্রেকফাস্ট করতে যাচ্ছি, এখন বাজে 11টা, ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে যাবো। সবাই এসে গেছে ব্রেকফাস্টে,
গুড মর্নিং সবাইকে। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো আমাদের ব্রেকফাস্ট আজকে হচ্ছে রুটি, অমলেট আর আলুর দমটা হেভি টেস্ট হয়েছে। তো চলো খেয়ে নিই। যাচ্ছি লক্ষ্মীপ্রিয়া হোটেল থেকে। টাটা চলো টাটা। তো সবাই একসাথে ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে আমাদের একটু লেটই হয়ে গিয়েছিল। তো সকালবেলা তো আর সানরাইজ তো দেখতে পাইনি। তো আবার যাচ্ছি শেষবারের মতো আজকের দিনে সমুদ্র দর্শনের জন্য। তো আজকে আমরা যেখানে যাব ওই দাগারা যে বিচ ক্যাম্পটা ছিল, সকালে কেউ ঘুরে এসেছিল। তো শুনেছি নাকি খুব সুন্দর একটু জঙ্গলের মধ্যে আর একটু নিরিবিলি জায়গায় বিচ ক্যাম্পটা রয়েছে। তো আমরা আজকে ওখানেই যাচ্ছি। এই যে লেফট থেকে একটা জায়গা, একদম চওড়া একটা জায়গা রয়েছে, রাস্তা রয়েছে। তো এখান থেকেই সরু রাস্তা চলে যাচ্ছে ওই বিচ ক্যাম্পের দিকে, নেচার ক্যাম্পের দিকে। তো ওই দাগারার নেচার ক্যাম্পটায় থাকলে এখানে টেন্টের ব্যবস্থা রয়েছে, এছাড়াও ছোটো ছোটো মাড হাউস টাইপের এরকম কটেজ রয়েছে। তো এখানে এসে আমরা হয়তো থাকতে পারতাম, যেহেতু আমরা বড় গ্রুপ ছিলাম আর এতটাও অ্যাকোমোডেশন ছিল না। তো সেই কারণে আমরা ওই হোটেলটাতেই স্টে করেছিলাম, আর সাথে আমাদের অনেক বাচ্চা ছিল। তো এইবার চলে এসেছি পুরো, যেহেতু ফ্যামিলি এসেছিলাম তো তাই জন্য আমরা ওখানে ছিলাম। সো এটাই হচ্ছে ডাগারা নেচার ক্যাম্প। এখানে হচ্ছে ক্যাম্পে থাকার জায়গা রয়েছে, তো টেন্ট ফেন্টও আছে। তো লক্ষ্মীপ্রিয়া হোটেল রয়েছে, প্লাস এখানে এরকম টেন্ট রয়েছে, এখানে কাজ চলছে, আই লাভ ডাগারা লেখা রয়েছে। পুরো টিম নিয়ে চলে এসেছি। তো এখানে এরকম কটেজ করা রয়েছে, তো আপনারাও এসে থাকতে পারেন। এখানে মানে 1500 টাকা থেকে 2000 টাকা রেট থাকে পার হেড পার পার্সন। তো সুন্দর একদম সাজানো গোছানো জায়গা, আর একদম পুরো সামনে সমুদ্র রয়েছে। বেরিয়ে এই ডাগারা ক্যাম্পটা একটু ঘুরতে এসেছি, দেখতে এসেছি। এখানেও চাইলে আপনারা আসতে পারেন, থাকার অপশন রয়েছে। একদম পুরো একটা আলাদা নেচারে থাকার ভাইবস পাবেন। পুরো জঙ্গলের মধ্যে, পুরো অন্ধকার নিরিবিলি জায়গা, আই লাভ ডাগারা লেখা। সুন্দর সাজানো গোছানো জায়গা। ওদিকে খাওয়ার জায়গা রয়েছে, সব রয়েছে, সেরকম সাজানো গোছানো রয়েছে। ডাগারা নেচার ক্যাম্পে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনে আসতে পারেন, কিংবা ডাইরেক্ট চলে এসে এখানে আসতে পারেন। দাদা এখানে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন যদি আসেন। 7438877466। এই নম্বরে কন্ট্যাক্ট করে, এই ডাগারা নেচার ক্যাম্প একদম সি বিচের উল্টো দিকেই রয়েছে একদম। তো এসে আপনারা এখানে থাকতে পারেন, পার হেড পার পার্সন করে আছে, এবং খুব সুন্দর সাজানো বোতল দিয়ে করা রয়েছে। তো নেচার ক্যাম্পটা ঘুরে নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম সমুদ্রের দিকে। তো ওখান থেকেও সি বিচে যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু আমরা আর ওই দিক দিয়ে গেলাম না। আমরা এদিক দিয়ে যাব, কারণ ইচ্ছা আছে বিচের মধ্যে গাড়ি নিয়ে একটু রাইড করার। তো সবাই মিলে একটু বিচে আরেকবার, শেষবার একটু সমুদ্রে পা ভেজাবো। তারপর একটা গ্রুপ ছবি তুলে, আমরা সবাই জার্সি পরে এসেছি। তো আজকে একটা ফটো সেশন হবে, আমাদের গ্রুপে ছবি তোলা হবে, কাল যেটা হয়নি। তো আজ সেই ছবিগুলো তুলে নিয়ে আমরা তারপরে একেবারে বাড়ির জন্য রওনা দেবো। তো সে এমনটা দেখতে পাচ্ছ, এই যে জলটা আগের দিন অনেকটাই ছিল, তো আজকে সকালবেলা সেরকম জল ছিল না, আর এখনও সেরকম জল নেই। কিছু কিছু জায়গায় একটু বেশি জল রয়েছে, আর এখানটা পুরো একেবারে শুকনোই রয়েছে। তো এইভাবে আমরা বিচের মধ্যে চলে এলাম, আর অলরেডি দেখো বিচে অনেকেই গাড়ি চালাচ্ছে বাইক নিয়ে। তো আমাদের গ্রুপ মেম্বারেই চলে এসেছে। বিচের মধ্যে এসেছি, এই যে বিচের বাইক পেছনে উঠছে, আর এই হচ্ছে পুরো লাইন আপ বাইকের। এদিকে দুজন রয়েছে, আর এদিকে সবাই রয়েছে। হেভি হাওয়া দিচ্ছে, ওয়েদার দারুণ। তো সবাই মিলে ফটো সেশন করে নিলাম, গ্রুপ ফটোস তুললাম। কিছু শট নেওয়ার পর একটা রাউন্ড বাইক রাইড করার জন্য আমরা পেরিয়ে গেলাম। একটা রাউন্ড দেবো, তো দূরে যত দূরটা আমাদের চোখ যাচ্ছে, মোটামুটি কিছু দূর তো যাবই, ইচ্ছে আছে। তো সবাই মিলে লাইন আপ করে একদম এগিয়ে যেতে থাকলাম। আর এই যে ভিটামিন সি, মানে যেটা আমরা মাঝে মাঝে নিতে যাই সমুদ্রের ধারে, তো একটা বিচ ভাইবস আলাদাই মজা এই বিচে বাইক চালানোর। যারা বাইকার আছো তারাই তা রিলেট করতে পারবে। দীঘা পুরীতে তো সেভাবে বিচে বাইক নামানো যায় না, কিন্তু এইরকম কোনো অফবিটে এলে তুমি বিচে বাইক চালাতে পারবে, অনেক ফান করতে পারবে, অনেক কিছু যেগুলো তোমরা নর্মালি করতে পারো না দীঘা পুরীতে, সেগুলো কিন্তু এইরকম ভার্জিন বিচে এসে আরামসে করা যায়। আর এটার জন্যই মানুষ একটু নিরিবিলি চায়। তো এইখান দিয়ে সমস্ত প্যাক আপ করে নিয়ে আমরা ছোটো তুলে নিয়ে একটা রাউন্ড ঘুরে নিয়ে তারপরে বেরিয়ে গেলাম সমুদ্রকে বাই বাই করে। আর এই যে আমাদের হোটেল, শেষবারের মতো এটাকেও বাই বাই করে আমরা এগিয়ে যেতে থাকলাম বাড়ির জন্য। তো আমাদের একটা গাড়ি অলরেডি আগে বেরিয়ে গেছে, আর ত্রিদীপ দ্বারা আর আমরা যারা বাইকাররা রয়েছি আমরা একটু পরেই বেরিয়েছি।
তো একটু লেট হয়ে গেছে, তো নেভিগেশন অন করে দিয়েছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে P99 ধাবা। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এটা ডাগারা চক বলে। এখান থেকে আমরা সোজা চলে যাব। তো নেক্সট আমরা লাঞ্চ করব P99-এ। তো সবাই নেভিগেশন যে যার মতো অন করে নিয়েছি, আর এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। তো একসাথে তো সবাই মিলে যাওয়া যায় না, যদিও একসাথেই যাওয়া হয়, কিন্তু কখনো কখনো কোনোভাবে একটু আগু পিছু হয়ে যায়। আর আমরা দেখতে দেখতে চলে আসছি কালীপদ বাজারের কাছে। তো কালীপদ বাজার বা কালীপদ বাস স্ট্যান্ড, এই যে এটা দেখতে পাচ্ছ। এখানে পেট্রোল ভরতে এসে এখানে দাম হচ্ছে 103 টাকা করে। ফুল ট্যাঙ্কার দিচ্ছি, ফুল তো ফিউল আপ করে নিয়ে আমরা সোজা চলে এলাম নদীবান্ধা রোড ধরে সুবর্ণরেখা নদীর ওপরে। আর বর্ষাকালে নদীর রূপগুলো একটু আলাদাই হয়, যেমনটা দেখতে পাচ্ছ পুরো একেবারে জলে প্যাকড আপ। আর চারিদিকটা খুব সুন্দর ছিল, কারণ ডেটা ছিল একটু ক্লাউডি। তো এখনও বৃষ্টি সেভাবে নামেনি। আমরা সোজা পশ্চিমগড় জলেশ্বর রোড ধরে চলে এলাম হাইওয়ের দিকে। তো এদিকে দুদিকে এরকম ফাঁকা মাঠ জমি ছিল। তো এবার এই সোজা রাস্তাটা দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সামনেই হাইওয়ে। তো আমাদের হাইওয়ে ধরতে হবে। এবার হাইওয়েতে ধরার জন্য আমাদের এই যে টানেলটা রয়েছে, এই টানেল থেকে টানেলটা ক্রস করে একটা রাউন্ড আপ হয়ে আমরা সোজা টার্ন নিয়ে লেফটে যাব। মানে আমরা যেহেতু এখন কলকাতা থেকে আসবো, তো আমাদের এই যে এখান থেকে একটা টার্ন নিতে হবে, একটা ইউটার্ন। তো এই ইউটার্ন নিয়ে আমরা সোজা এই লেফট ধরবো, ধরে P99 ধাবা আমাদের হচ্ছে নেক্সট ডেস্টিনেশন। তো আমরা হাইওয়েতে পৌঁছে গেলাম, এবার যাব P99 ধাবা। তো এই যে NH60 আমরা ধরে নিয়েছি, এবার আমরা সোজা যাব জলেশ্বর হয়ে। আমরা এখন সোজা যাচ্ছি। এই যে আমাদের টোলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জলেশ্বরের টোল। তো এই টোলটা আমরা একদম যেরকম বাইকের একদম লাস্ট রো থেকে ক্রস করি, তো ওইভাবে আমরা ক্রস করে নিলাম। আর হাইওয়েতে আসার পর আমরা যতটা ভেবেছিলাম যে একটা আনন্দ করব, সেই লেভেলের আনন্দ আমাদের যাওয়ার দিন হয়নি। তো ফেরার দিন তো সেই আনন্দটা মিস করা যায় না। তো সবাই মিলে একটু নাচাগানা হয়েই যায়। আমরা সবাই রেনকোট পরে নিয়েছি, একদম রেনিডে রাইড হচ্ছে। এই যে আমাদের সাথে সব রাইডাররা রয়েছি আমরা। আর আমরা এখানে দাঁড়িয়ে রেনকোটটা পরে নিলাম, পরে নিয়ে আবার এগোতে শুরু করলাম। এখন যাবো আমরা P99। চলো যেতে থাকি। আমরা P99, এই যে P99 রেস্টুরেন্ট, এটা বেলদার কাছে আছে। আগেরবার যখন বাগদা গেছিলাম তখন এখানে আমরা লাঞ্চ করেছিলাম। তো এখন বাজে হচ্ছে 5:30 বাজে। তো এখানে এসে পৌঁছেছি আপাতত। তো আমরা এবার এখানে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে বাড়ির দিকে বেরোবো। তো খাবার দিয়ে দিয়েছে, যে এখানে রয়েছে ফুড লাভার জয় মা বাংলা দেবী হোটেল P99। খুবই সুস্বাদু খাবার, আগেবারও আমরা খেয়েছি এরকম খাবার। তো খাবার দিয়ে দিয়েছে, হালাত খারাপ চোখে। তো সবাই বসে গেছে খেতে। এই একটা টেবিল, এই একটা ঠিক আছে, আলু পোস্ত, ডাল আর মাটন ভাত। মাটন তো যেটা বলেছিলাম আগেবারও আমরা খেয়েছি। তো এখানে যথেষ্ট ভালো টেস্ট, রান্নার আর কোয়ালিটিও খুব সুন্দর আর অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে। তো চলো আমরা খেয়ে নিই। চলো আমাদের লাঞ্চ হয়ে গেছে P99 হোটেল P99-এ। এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে যাবো। টাটা।
তো খাবার খেয়ে দিয়ে আমরা চলে এলাম হচ্ছে জলেশ্বর খড়গপুর টোল প্লাজার কাছে। যাওয়ার সময় যেহেতু খড়গপুরের ভেতর দিয়ে গেছিলাম সিটি রোড ধরে, তো ওই জন্য এই টোল প্লাজাটা পড়েনি। তো এবার আমরা যেহেতু হাইওয়ে দিয়ে ফিরছি ওই জন্য টোল প্লাজা ক্রস করে আমরা এসে গেলাম সেই জাংশনটায়, যেটা হচ্ছে মুম্বাই আর চেন্নাই কানেক্টার, মানে দুটো এসে জয়েন হচ্ছে। তো ওই দিক থেকে যে রাস্তাটা আসছে ওটা মুম্বাই দিয়ে আসছে, আমরা হচ্ছে এই চেন্নাই হাইওয়ে দিয়ে এসে জয়েন করছি। তো এই হচ্ছে টার্নিংটা যাওয়ার সময়, যেটা আমরা এর আগের টার্নিংটা নিয়ে শহরের ভেতর ঢুকে গেছিলাম, তো তোমরা ওইটা নিও না। ওর থেকে একটু এগিয়ে এসে এই যে রাস্তাটা ঢুকে গেছে, এই জয়েন্টটা নেবে, এটা একদম সোজা হাইওয়ে ধরে এগিয়ে গেছে উড়িষ্যা চেন্নাইয়ের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা একদম মিট করে গেলাম মুম্বাই আর চেন্নাই হাইওয়েতে, তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে থাকলাম। তো এই দেখতে দেখতে আমাদের সন্ধে হয়ে এসছে আর আমরাও এসে পৌঁছে গেলাম ডেবরা টোল প্লাজা। এই যে দেখতেই পাচ্ছ ডেবরা টোল প্লাজা আমরা ক্রস করছি একদম, যেহেতু বাইক লাইন রয়েছে সাইড দিয়ে আমরা ডেবরা টোল প্লাজা ক্রস করে এগিয়ে যেতে থাকলাম। তো কোলাঘাট টপকে আমরা একটু দাঁড়িয়েছি টি ব্রেকে, মোটামুটি বাড়ি পৌঁছে গেছি, বেলদায় পরে 1 ঘন্টার মধ্যে ঢুকে গেছি আমরা। তো এই যে সব বৃষ্টি হচ্ছে, কলকাতায় ঢুকতে বৃষ্টি নেমে গেছে, সবাই এখানে দাঁড়িয়েছে। কোলাঘাট সামনেই রয়েছিল, কোলাঘাট টপকে আমরা দাঁড়িয়েছি টি স্টলে, এখানে চা খাবো, চা খেয়ে তারপর বাড়ি পৌঁছে যাবো। চলো চাটা খেয়ে নিয়ে, এবার বৃষ্টি করছে, রেনকোটটা গায়ে দিয়ে নেবো, দিয়ে বাড়ি থেকে এগিয়ে যাবো। কিপ ওয়াচিং ট্রাভেল উইথ আকি আমরা। যারা যারা এখন অবধি আমাদের ব্লগ দেখছো প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না, প্লিজ সাপোর্ট করতে থাকো, ভালোবাসা করতে থাকো। তো কোলাঘাট থেকে সোজা চলে এলাম, আর এই যে দেখতে পাচ্ছ বোর্ডটা, এখানে এই চেন্নাই এক্সপ্রেস ওয়ে যেটা, সেখান থেকে আমরা লেফট নিয়ে নেবো, নিয়ে একটা 180 দিক দিয়ে একটা টার্ন রয়েছে, তোমরা সবাই জানো, কারণ আমরা সাঁতরাগাছি যাব। আর সোজা চলে গেলে ডানকুনি, আর এয়ারপোর্টের দিকেও চলে যাবে, ওই দিকেও একটা কলকাতা দেখায় অ্যারোতে। বাট আমরা এই যে লেফট টার্নটা নিয়ে নিচ্ছি, এখানে একটা পুরো রাউন্ড আপ রয়েছে, তো এই ঘুরে ব্রিজে উঠবো, উঠে আমরা চলে যাব সাঁতরাগাছির দিকে। আর সাঁতরাগাছির পরে, এই যে সাঁতরাগাছির পরে আমরা চলে এসেছি বিদ্যাসাগর সেতুর টোলটা ক্রস করছি। এখানটা এলে না, মানে এটা একটা, মানে মনে হয় যে সিটি একটা ভাইব, যে কলকাতার, মানে মনে হয় যে একটা গেটওয়ে আমাদের কলকাতার। তো বাইরে যতই ঘুরি না কেন, বাড়ি ফেরার তারা একটা আলাদা। চলো টাটা বাই বাই, তো আমাদের এখানেই এন্ড হলো। এই বংদাদা গাড়িতে আমাদের লাগেজ ছিল, লাগেজটা নিয়ে নিয়েছি, টাটা, এবার বেরিয়ে যাবো। টাটা গাইস, আবার দেখা হবে ওদের চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আর ব্লগ নিয়ে ফ্যান্টাস্টিক ভাবে তোমরা দিন কাটো। একদম। সি ইউ সুন ইন আদার ভিডিও। আর বংদাদার ব্লগটাও দেখে নেবে, একদম সব ফুল ডিটেলস থাকবে। চলো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম কিপ ওয়াচিং ট্রাভেল উইথ আকি আঙ্কা। লাভ ইউ অল, টাটা বাই বাই।